হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল মমহুড। আজকে আমি বলবো যে বার্পিং বা ঢেকুর তোলানো বাচ্চাদের কতটা জরুরি, আর এই ব্যাপারটা কেন করতে হয়, আর এটা কতবার করতে হয়, বা কিভাবে এই বার্পিংটা করাতে হয়, বা এটার প্রয়োজনীয়তা নিয়ে আজকে কথা বলবো। তো আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকন রয়েছে ওটা প্রেস করে দিও, তাহলে ভিডিওগুলো পরপর তোমাদের স্ক্রিনে আসতে থাকবে। তাছাড়া ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করো। এইবারে বলি, বার্পিংটা হচ্ছে ঢেকুর তোলা। আমরা যেটা বলি বাচ্চার, ছোট বাচ্চার একেবারে ছোট বাচ্চা থেকে কিন্তু বার্পিং করানো উচিত বা ঢেকুর তোলানো উচিত। একেবারে নিউবর্ন যখন থেকে বাচ্চা খেতে শুরু করছে বা ব্রেস্ট ফিডিং শুরু করছে তখন থেকে কিন্তু ওকে বার্পিং করানোটা প্রয়োজন রয়েছে। কারণ এইটা করাতে হয়, মানে ওর ভেতরে কি হয়, ও যখন খুব কান্নাকাটি করে বা বাচ্চা যখন প্রথম প্রচণ্ড কান্নাকাটি করছে তো ওদের অনেকটা বাতাস গেলা হয়ে যায়, মানে ভেতরে চলে যায়। তো এই ব্যাপারটাকে বলে অ্যারোফেজিয়া। তো পেটের মধ্যে ওই বাতাসটা গিয়ে বাবল তৈরি করে। ও যখন দ্বিতীয়বার খেতে যাচ্ছে, যখন ও ফিড করছে, তখন কিন্তু ওই বাবলগুলো বেরিয়ে আসতে চায়। কিন্তু সেটা যদি না বার করে দেওয়া হয় তাহলে কিন্তু ওর পেটে ব্যথা হতে পারে, গ্যাসের প্রবলেম তো অবশ্যই হয় এই সময় বাচ্চাদের। তার সাথে ভীষণ কান্নাকাটি হতে পারে, মানে পেটে ব্যথার জন্য, বা কোনো কোনো ক্ষেত্রে বমি হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে আবার অন্যান্য অসুবিধে, যে পেটে ব্যথা বা পটির প্রবলেম, এইগুলো কিন্তু হতে পারে। তো এই সময় যেই সবচেয়ে বেশি প্রবলেম যেটা হয় ঢেকুর না তোলানোর জন্য, সেটা হচ্ছে হালকা বমি হয়ে যায় বা সেটার সাথে কিছুটা মিল্কও বাইরে চলে আসে। তার কারণটাই হচ্ছে ওই বাবলটা বেরোতে চায়। তাহলে কিন্তু বাচ্চাদের অসুবিধে হতে থাকে। আর হেঁচকিটাও অনেক সময় হয়ে যায়, বারে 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 হেঁচকি উঠছে বা হিক্কাপ হচ্ছে আর কিছু আমরা করতে পারছি না, এটাও কিন্তু পুরোপুরি ওই ঢেকুর না তোলানো বা বার্পিং না করানোর জন্য বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। তো এইবারে বলবো কোন বাচ্চাদের বার্পিং করানো প্রয়োজন রয়েছে। তো বাচ্চাদের একেবারে জন্ম থেকেই, যখন থেকে ওরা খেতে শুরু করছে তখন থেকে কিন্তু বার্পিং করানোর প্রয়োজন রয়েছে। তো বার্পিং কতদিন পর্যন্ত করানো উচিত এই ব্যাপারটা নিয়েও প্রচুর প্রশ্ন আসে। তো যতদিন পর্যন্ত বেবি অ্যাক্টিভ না হচ্ছে, অ্যাক্টিভ যখনই হয়ে যায়, তখন বেবি ক্রলিং করছে বা হামাগুড়ি দিচ্ছে, তখন কিন্তু আর বার্পিংয়ের প্রয়োজন হয় না, কারণ ওদের ওই অ্যাক্টিভিটিগুলোতে কিন্তু ওদের ঢেকুরটা উঠে যায়, যার জন্য তখন আর বার্পিংয়ের প্রয়োজন হয় না। যতদিন বাচ্চা শুয়ে থাকছে বা বসে থাকছে তখন কিন্তু বাচ্চার বার্পিংয়ের প্রয়োজন আছে বা ঢেকুর তোলানোর প্রয়োজনটা রয়েছে। তো মোটামুটি কতদিন পর্যন্ত বলতে পারি, 8-9 মাস পর্যন্ত বাচ্চা বসে থাকে, তারপরে ওরা ক্রলিং করতে শুরু করে। তো ওই 8-9 মাস পর্যন্ত বাচ্চাকে বার্পিং করানোর প্রয়োজন আছে। আর প্রতিবার প্রতিবার খাওয়ার পরেই কিন্তু বার্পিং করানোর প্রয়োজন আছে। আমি যেটা বলি, আমার ছেলের ক্ষেত্রে যেটা আমি করেছি, যে 70% খাওয়া হয়ে গেলে খাবারের মাঝে একবার ওকে ঢেকুর তুলিয়ে দিতাম, তারপরে আবার বাকি পুরো খাওয়াটা হয়ে গেলে ওকে আবার একবার ঢেকুর তুলে দিতাম। তাতে কি হয়, যে ওর কোনোভাবেই গ্যাসের প্রবলেমটা হয় না, বা যাদের পেটে ব্যথার সমস্যা রয়েছে, আমার ছেলের একটু ছিল, তো এই ব্যাপারটা নিয়ে কিন্তু আর দুবার বার্পিং করালে বা দুবার ঢেকুর তোলালে খাওয়ার মাঝে কিন্তু এই প্রবলেমটা একেবারেই প্রায় হয় না। আর লাস্টলি বলবো কিভাবে আমরা বার্পিং করাবো। তো এটার জন্য একটা একদম ডিটেল ভিডিও দেওয়া রয়েছে, ওটা দেখে নিতে পারো। তাছাড়া আমি শর্টে এখানে বলবো যে এক তো আমরা কাঁধে ফেলে বার্পিং করাতে পারি বাচ্চাকে, আমরা সবাই জানি এই টেকনিকটা অনেক দিন ধরে আমাদের চলে আসছে, যে কাঁধে বাচ্চাকে ফেলে বার্পিং করানো। একেবারে নিউবর্ন বেবিকে কিন্তু আমরা বসিয়ে মাথাটা ভালো করে ধরে রেখে, কারণ মাথাটা তো ওদের তখনও সোজা হয় না, তো মাথাটা ধরে রেখে একটু নিচু করে একটা অ্যাঙ্গেল করে ওর পিঠে হাত বোলালে কিন্তু বাচ্চা বার্পিং করে। বার্পিং করানোর জন্য যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে ওর পেটে হালকা চাপ লাগা দরকার, যেটা কাঁধে ফেললে খুব সহজেই পাওয়া যায়। আর পিঠে হালকা চাপড় দিয়ে, যাতে ওর না কোনো ব্যথা লাগে, খুব হালকা চাপড় দিয়ে বা প্যাটিং করে কিন্তু এই বার্পিংটা করানো যায়। এটার জন্য একটা একদম ডিটেল ভিডিও দেওয়া রয়েছে, ওটা দেখে নিতে পারো। তাছাড়া আমি এখানেও বলে দিলাম। তো এরপরে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাছাড়া ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করো, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ।